আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের অনেকের মনে কনফিউশন আছে যে ড্রয়ার সহ ফ্রিজ নিব নাকি ড্রয়ার ছাড়া নিব। ড্রয়ার সহ ফ্রিজ নিলে কি কি সুবিধা উপভোগ করতে পারবো এবং ড্রয়ার ছাড়া নিলে আমরা কি কি সুবিধা উপভোগ করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো এখনো পর্যন্ত আপনারা যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম টেকনিক্যাল বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, ফ্রিজে ড্রয়ার ভালো নাকি ড্রয়ার ছাড়া ভালো এটা জানতে হলে আমাদের কিছু ভুল ধারণা আছে, সেগুলো আগে ক্লিয়ার করি, তারপরে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা মনে করি ফ্রিজ কিন্তু দুই ধরনের হয়, একটা হলো নো ফ্রোজ, টোটাল বরফ জমে না, আরেকটা হলো ফ্রোজ, যেটা অনেক বেশি বরফ জমে। কিন্তু বর্তমানে আমাদের যে ফ্রিজ গুলো পাওয়া যায় সেগুলো তিন ধরনের: ফ্রস্ট, নো ফ্রস্ট এবং সেমি ফ্রস্ট। যেটা ফ্রস্ট সেটা বরফ জমে, যেটা সেমি ফ্রস্ট সেটা হালকা তুষারের মতো বরফ জমে, আর যেটা নো ফ্রস্ট সেটা কখনোই বরফ জমে না। তো আমাদের বর্তমানে যে ফ্রিজ গুলো পাওয়া যাচ্ছে গ্লাস ডোরের, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু সেমি ফ্রস্ট তৈরি করছে। 2022-23 সালে যে ফ্রিজ গুলা তৈরি হয়েছে সবগুলোই সেমি ফ্রস্ট। তো এটার সাথে এটার কি বৈশিষ্ট্য আছে, ড্রয়ার সহ এবং ড্রয়ার ছাড়ার সাথে নো ফ্রস্টের কি বৈশিষ্ট্য আছে। আগে যে ফ্রিজ গুলো ছিল সেগুলো যদি ড্রয়ার সহ হতো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ড্রয়ারটা খুলতো না, ড্রয়ারটা বের করতে গেলে ভেঙে যেত, এবং এর উপরে যদি উপরে ডিপ হয় সেক্ষেত্রে কিন্তু ড্রয়ার সিস্টেম হয় না, ড্রয়ার ছাড়া হয়। তো আমরা উপরে ড্রয়ার সহ নিয়ে যদি খাবার রাখতাম, মাছ মাংস রাখতাম, সেক্ষেত্রে কিন্তু একটার সাথে আরেকটা এমন ভাবে লেগে যেত যে ফ্রিজটার দরজা খুলে রাখতে হতো, যার কারণে আমাদের কিন্তু বিদ্যুৎ বিলটাও বেশি আসতো। এবং এখন এই সেমি ফ্রস্ট হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল আপনার মাত্র 100 টাকার ভিতরে প্রত্যেকটা ফ্রিজে চলে আসছে। তো এখন আসি মূল টপিকে, যে আগে যে ফ্রিজ গুলা ছিল ড্রয়ার সহ সেগুলা কিন্তু কাচের ছিল, চাচের বলতে পারেন, প্লাস্টিক, হার্ড প্লাস্টিকের, সেটা হাতের থেকে ভেঙে যেত। কিন্তু এখন যেটা সেটা কিন্তু ভাঙে না। প্র্যাকটিক্যালি একটু দেখায়, দেখেন আমি এটার উপরে উঠে দাঁড়িয়েছি, তারপরেও কিন্তু এটার বিন্দু মাত্র ক্ষতি হয়নি। তো এটা হলো লাইলন প্লাস্টিকের বৈশিষ্ট্য। এবং এই ফ্রিজ গুলা আপনার যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, এটা কিন্তু সাইডে কোনো বরফ জমবে না। আপনি যখনই খুশি ড্রয়ার খুলে কিন্তু আপনি খাবার বের করতে পারবেন, এবং খাবার যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। যদি আপনি খুব বেশি ঠান্ডা না দেন, একটা মিনিমাম লিমিট আছে, আপনি যদি ফ্রিজে 1 থেকে 7-এর ভিতরে 2 বা 2.5-তে দিয়ে রাখেন খাবারের পরিমাণ হিসাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারটা যেভাবে রাখবেন সেভাবে বাইর করতে পারবেন। কিন্তু আপনি খাবার দিয়েছেন অল্প, কিন্তু আপনি দিয়ে রেখেছেন 3 বা 4-এ, সেক্ষেত্রে কিন্তু একটু বরফ জমবে, তখন খাবারটা বের করতে আপনার অসুবিধা হবে। আরেকটা বিষয় হলো, আপনি যত বেশি ফ্রিজ খুলবেন তত বেশি কিন্তু বিদ্যুৎ বিল আসবে, কারণ এখন যে ফ্রিজ গুলো আছে সম্পূর্ণ অটো ফ্রিজ। আপনার ফ্রিজ গুলা যত বেশি খুলবেন এর ভিতর থেকে বাতাসটা বের হয়ে যাবে, আবার ওই ঠান্ডাটা ভরার পরে কিন্তু ফ্রিজটা অটোমেটিক অফ হবে, অটো ফ্রিজ। তো এই এই বিষয় নিয়ে আমার অলরেডি একটা ভিডিও করা আছে, যে একটা ভালো ফ্রিজ চিনতে হলে তার কি কি বৈশিষ্ট্য থাকা উচিত। 10টা বৈশিষ্ট্য আমি বলার চেষ্টা করেছি, উপরে আই বাটন ক্লিক করে দেখে আসতে পারেন, অথবা নিচে ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। তো আসি মূল টপিকে। অনেকের মনে করেন যে ড্রয়ার ছাড়া ভালো, ড্রয়ার ছাড়া ভালো এই কারণে যে ড্রয়ার ছাড়া যদি আপনি রাখেন সেক্ষেত্রে কি কি মালামাল রাখছেন আপনি কিন্তু বাইরে থেকে দেখেই বুঝতে পারতেছেন। এবং ড্রয়ার সহ থেকে ড্রয়ার ছাড়াই কিন্তু অনেক বেশি মাছ মাংস আপনি রাখতে পারবেন। যেমন আমার সামনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা 252 লিটার ড্রয়ার সহ, এবং ড্রয়ার ছাড়া যেটা সেটা 262 লিটার। তো আপনার 10 লিটার একই সাইজের ফ্রিজ শুধুমাত্র ড্রয়ারের জন্য 10 লিটার জায়গায় কিন্তু ব্লক হয়ে গেছে। এবং আমি যদি দামের কথা বলি, দাম কিন্তু দুইটারই একই। এবং এই ড্রয়ার সহ কিন্তু আপনার যে ফ্রিজ গুলো আছে, একটা একটা ড্রয়ারের দাম 700 থেকে 800 টাকা এখন বর্তমান যে ড্রয়ার গুলো আসছে। তার মানে এই ড্রয়ারের কোয়ালিটি গুলো আপনারা একটু বিবেচনা করে দেখতে পারেন। তো এখন আসি ড্রয়ার সহ ফ্রিজ গুলার কি বৈশিষ্ট্য। আমরা যখন কাঁচা মাছ মাংসের ভিতরে রাখি, এর পাশাপাশি যদি আপনি দুধ রাখি বা অন্যান্য জিনিস রাখি, যেগুলো আপনার খাবারের মাছ মাংসের সাথে রাখতে হয়, সেক্ষেত্রে কি অসুবিধা হয়, দুধ কিন্তু খুব লো টেম্পারেচারে জ্বালাইতে হয়। এবং আমরা যে মাছ মাংস রাখতেছি এটার সাথে কিন্তু ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়া যদি কোনোভাবে দুধের বোতলে গায়ে লেগে যায় এবং কোনোভাবে যদি আপনার দুধের সাথে মিক্সড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই দুধটা যে খাচ্ছেন এটা কিন্তু আপনার ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে আপনারা যদি ড্রয়ার সহ নেন, আলাদাভাবে মাছ রাখতেছেন, আলাদাভাবে মাংস রাখতে পারতেছেন, আলাদাভাবে দুধ রাখতে পারতেছেন। মাছ মাংস আলাদা রাখলে কি সুবিধা হচ্ছে, আপনি যখন মাছ রাখতেছেন মাছের যে পানি
সেটা কিন্তু মাংসের সাথে লেগে যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু খাবারের স্বাদ যেটা সেটা পরিপূর্ণভাবে থাকতেছে। খাবারের স্বাদ ম্যাক্সিমামই চেঞ্জ হয়ে যায় এই খাবার একসাথে রাখার ফলে। আপনি মাছ মাংস একসাথে পলিথিনে করে রাখছেন, এর ফলেই কিন্তু সমস্যা হয়। এক্ষেত্রে যদি আপনি ড্রয়ার ছাড়া যেগুলো আছে কৌটা ভরে আলাদা আলাদা করে সুন্দরভাবে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ড্রয়ারের সুবিধাটা পাবেন। তবে আপনার একটা জিনিস রেডিমেড তৈরি করা আছে, আর একটা জিনিস আপনি বক্স আকারে খাবারগুলো ভরে কাজ করবেন, দুইটা কিন্তু আলাদা বিষয়। আপনারা যারা মনে করছেন যে আমার জন্য ড্রয়ার ভালো, আমার জন্য ড্রয়ার ছাড়া ভালো, তাদেরকে বলবো 2022 সালে 2023 সালে এসে যে ফ্রিজগুলো তৈরি হয়েছে, সেই ফ্রিজগুলো সেমি ফ্রস্ট হওয়ার ফলে এগুলাতে কিন্তু আপনার এই ধরনের কোনো সমস্যা নাই যে ফ্রিজটা আটকে যাবে, খাবারগুলো আটকে যাবে, ড্রয়ারটা আটকে যাবে, আপনি খাবার বের করতে পারবেন না বা খাবারের স্বাদ থাকবে না, এই ধরনের কোনো সমস্যা নেই। তো যারা চিন্তা করতেছেন যে ড্রয়ার সহ বা ড্রয়ার ছাড়া কোনটা ভালো হবে, আমি আপনাদেরকে সাজেস্ট করব ড্রয়ার সহটা নিতে। কারণ ড্রয়ার সহ নিলে পরে আপনি কিন্তু আলাদা আলাদা মাছ মাংস খাবার রাখতে পারতেছেন, সেক্ষেত্রে একটার স্বাদ আর একটার সাথে মিশছে না, এক্সট্রা ভাবে ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে না, এবং খাবারটা অনেকদিন যাবত ভালো থাকতেছে। এটাই হলো মূল কথা। তো আপনাদের যদি এরপরেও কনফিউশন থাকে যে কোন ফ্রিজটা নিলে ভালো হবে, আমার ভালো ফ্রিজ চেনার 10টি উপায় দিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, ওইটা দেখে নিলে পরে আপনার পুরো ভিডিওটা দেখলে আপনার এই ধরনের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।